গুড ইভিনিং সবাইকে। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি ক্লাস 10-এর তোমার হচ্ছে একটা প্যারাগ্রাফ আর কি, সেটা হচ্ছে এ জার্নি বাই ট্রেন। দেখে নাও সবাই, এ জার্নি বাই ট্রেন কি বলছে দেখো। লাস্ট মান্থ আই ওয়েন্ট টু এ জার্নি। কোথায় গিয়েছিলাম? একটা ভ্রমণে গিয়েছিলাম, ঠিক আছে। আই ওয়েন্ট টু কলকাতা, কোথায় গিয়েছিলাম? কলকাতায় গিয়েছিলাম, ওকে। আই ওয়াজ অ্যালং উইথ মাই প্যারেন্টস, আমি কার সাথে গিয়েছিলাম? আমার মা বাবার সাথে। ইট ওয়াজ এ ট্রেন জার্নি, এবং এটা কি ছিল? একটা ট্রেন জার্নি ছিল, অর্থাৎ ট্রেনে করে ভ্রমণ ছিল। উই স্টার্টেড আওয়ার জার্নি ফ্রম ফাল্লাকাটা রেলওয়ে স্টেশন। কোথা থেকে শুরু করেছিলাম জার্নিটা? সেটা হচ্ছে ফাল্লাকাটা যে রেলওয়ে স্টেশন, সেখান থেকে। ইট ওয়াজ মাই ফার্স্ট লং জার্নি, এটাই ছিল আমার কি একটা লং জার্নি ছিল, প্রথম। দ্য ট্রেন ওয়াজ অ্যারাইভড, দ্য ট্রেন ওয়াজ অ্যারাইভড, অ্যারাইভড মানে তোমার হচ্ছে গন্তব্যস্থলে আসা আর কি, বা তোমার হচ্ছে যেখান থেকে শুরু করব সেখানে আসা। অ্যাট 7 AM, কটার সময়? 7টার সময়। আই টুক এ উইন্ডো সিট, জানলার পাশে তোমার হচ্ছে একটা সিট আমি পেয়ে যাই। উই টুক আওয়ার ব্রেকফাস্ট, আমাদের যে ব্রেকফাস্ট আমরা নিয়ে নেই। আই এনজয়েড দ্য হোল জার্নি, ঠিক আছে, আমি সমস্ত জার্নিটা যে ছিল আর কি সেটাকে কি করি? এনজয় করি। আই স দ্য বিউটি অফ নেচার, প্রকৃতির যে সৌন্দর্য সেটা তোমার হচ্ছে আমি দেখি। দেয়ার ওয়ার ম্যানি পিপল, সেখানে কি ছিল? অনেক মানুষ ছিল। ইন আওয়ার কম্পার্টমেন্ট, আমাদের যে তোমার হচ্ছে কম্পার্টমেন্ট, ঠিক আছে, কামরায় আর কি, সেখানে। সাম ওয়ার রিডিং নিউজ পেপার্স, কেউ তোমার হচ্ছে খবরের কাগজ পড়ছিল, হ্যাঁ। ওয়েন দ্য ট্রেন স্টার্টেড ফ্রম দ্য স্টেশন দ্য বিউটিফুল সাইটস অফ হিলস, মানে পাহাড়ের যে সৌন্দর্য আর কি, ঠিক আছে, কেম টু মাই ভিউ, আমার নজরে আসে। অল দিস, এই সমস্ত কিছুই, ফিল্ড মাই মাইন্ড উইথ প্লেজার, আমার মনটাকে কি করে? প্লেজার অর্থাৎ আনন্দিত করে বা আনন্দ দেয়। উই রিচড আওয়ার ডেস্টিনেশন আফটার এ লং জার্নি, দীর্ঘ জার্নির পর আমরা আমাদের যে ডেস্টিনেশন, লক্ষ্য, সেখানে পৌঁছাই, গন্তব্যস্থলে। উই রিচড অ্যাট 5 PM, কটার সময় পৌঁছাই? 5টার সময়। উই গট ডাউন সেফলি উইথ আওয়ার লাগেজ, আমাদের যে জিনিসপত্র ছিল আমরা খুব সেফলি সেই জিনিসপত্রগুলো নিয়ে কি করি? ট্রেন থেকে ছেড়ে দেবে, ট্রেন থেকে নামি। একবার তোমরা এটাকে স্ক্রিনশট মেরে নাও। আচ্ছা, আমি আশা করি আজকে যে ক্লাসটা সবার ভালো লাগবে এবং তোমরা এটা দিয়ে কি তোমার একটু হেল্প পাবে আর কি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ইম্পর্টেন্ট ক্লাসে।